নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী। আমার যোগমীয় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি একটা কমন টপিক নিয়ে আজকে আলোচনা করবো, সেটা হলো নাক ডাকার সমস্যা নিয়ে। এই সমস্যাটা আমরা আজকে জানবো যে তার কারণগুলো কী কী, তার লক্ষণগুলো কী কী এবং তার উপযুক্ত যে হোমিওপ্যাথিক ওষুধ আছে সেইগুলো কী কী। চলুন দেরি না করে শুরু করা যায়। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম নলেজেবল ভিডিও আমি আপনাদের কাছে সময় টু সময় পৌঁছাতে পারি। এবার বলবো যে নাক ডাকার সমস্যা। আমাদের মতো অনেকেই আছেন যারা ঘুমের মধ্যে কিন্তু নাক ডাকে। এটি একটি বিরক্তিকর বা বিব্রতকর সমস্যা। স্বাভাবিকভাবে এটি একটি মারাত্মক কোনো সমস্যা কিন্তু নয় বা রোগ কিন্তু নয়, কিন্তু স্বাস্থ্যের দিক থেকে এটা একটা ক্ষতিকর দিক কিন্তু। এবার বলবো যে এই সমস্যা অনেক সময় কী হয় যে হার্টের অসুখের সমস্যা হয়ে দাঁড়ায়। এবার বলবো যে তাই অনেক সময় এই সমস্যাটাকে নিয়ে কিন্তু সচেতন হওয়া উচিত। পুরুষদের মধ্যে প্রায় 40% মেন এবং স্ত্রী লোকেদের মধ্যে প্রায় 20% ফিমেল কিন্তু এই সমস্যার শিকার। এবার বলবো যে এই সমস্যা থেকে কিন্তু রাতারাতি মুক্তি পাওয়া সম্ভব নয়। নাক ডাকা হলো একটি ধরনের কর্কশ শব্দ, যা বাতাস প্রবাহিত হয় গলার টিস্যুগুলোর উপর দিয়ে। যখন সেটা প্রবাহিত হচ্ছে তখন কি হচ্ছে যে একটা কম্পন হচ্ছে, এবং সেই টিস্যুগুলোর কম্পিত হয়ে কিন্তু একটা আওয়াজ বা কর্কশ শব্দ একটা কিন্তু প্রকাশ পাচ্ছে। এবার প্রায় অনেকেই কিন্তু নাক ডাকে। কিছু লোকেদের মধ্যে এটা কিন্তু একটা দীর্ঘস্থায়ী সমস্যার কারণ। এবার আমি বলবো যে কারণগুলো কী। কারণগুলোর মধ্যে প্রথমেই বলবো যে একটা মুখে একটা অ্যানাটমিক্যাল শেপ দেখা যাচ্ছে। যাদের খুব ওজন বেশি তাদের কিন্তু একটা শ্বাসনালীতে একটা সরু হয়ে যায়, ওই জন্য তাদের কি হয় যে এই নাক ডাকার সমস্যাটা বেশি দেখা দেয়। এবার নেক্সটলি বলবো যে ধরনের সমস্যা আছে তাদেরকে দেখা যাচ্ছে যে অ্যালকোহল সেবন করার পরে কী হয় যে শ্বাসনালী কিন্তু শিথিল হয়ে যায়, তাই জন্য একটা নাক ডাকার সমস্যা হয়। আবার বলবো যে নাকের সমস্যা, নাকের সেপ্টামের মধ্যে কোনো সমস্যা থাকলে তখন সেটা নাক ডাকার সমস্যা হয়ে দাঁড়ায়। আবার বলবো ঘুমের সময় পর্যাপ্ত পরিমাণ যদি ঘুমানো না হয় তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। ঘুমের অবস্থা এটা একটা মেন কারণ। দেখা যাচ্ছে যে চিত হয়ে ঘুমানোর ফলে মধ্য আকর্ষণ শক্তির প্রভাবে কি হয় যে শ্বাসনালী সংকীর্ণ হয়ে যায়, এবং তাতে কি হয় যে ঘন ঘন জোরে জোরে আওয়াজ হয়, এই জন্য একটা নাক ডাকার সমস্যা হয়। এবার হলো একটা সর্দিজনিত কারণ। সর্দির কারণ অনেক সময় কী হয় নাক বন্ধ থাকে, তাই জন্য নাক ডাকার সমস্যা হয়। এবার বলো অ্যালার্জি বা সাইনাসের কোনো প্রবলেম থাকলে নাক ডাকার সমস্যা হয়। ওবেসিটি যদি বেশি থাকে তাতেও নাক ডাকার একটা সমস্যা হয়। আবার দেখা যাচ্ছে মোটা বা পুরু জীব যদি থাকে তাহলেও নাক ডাকার সমস্যা হয়। জিনগত যদি কোনো ত্রুটি থাকে তাহলে নাক ডাকার সমস্যা হয়। আবার দেখা যাচ্ছে প্রেগনেন্সিতেও কিন্তু নাক ডাকার সমস্যা হয়। ধূমপান করলে সেটাও কিন্তু নাক ডাকার সমস্যা হয়ে দাঁড়ায়। টনসিল বা থাইরয়েডের কোনো সমস্যা হলে সেটাও একটা নাক ডাকার সমস্যা হয়। শ্বাসনালী সম্পর্কিত কোনো যদি ওষুধ অনেকদিন ধরে ব্যবহার করলে সেটাও কিন্তু একটা নাক ডাকার সমস্যা হয়ে দাঁড়ায়। এবার আমি বলবো লক্ষণের দিক থেকে আমরা দেখব যে নাক ডাকার সমস্যা কিন্তু প্রায়ই দেখা যায়। এটা কিন্তু OSA বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার সাথে একটা মিল আছে। তবে এটা বলবো যে সবসময় কিন্তু এই নাক ডাকার সমস্যার সাথে কিন্তু এই OSA মিল থাকে না। কিন্তু যদি নাক ডাকার সমস্যার সাথে এই যে OSA বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এই যে এই সমস্যা এর যদি মিল থাকে তাহলে কিন্তু দেখা যেতে পারে। কীরকম কারণ যে না ঘুমের সময় কিন্তু একটা শ্বাসকষ্ট হবে, দিনের বেলায় অতিরিক্ত ঘুম হতে পারে, কনসেন্ট্রেশন বা মনোযোগে একটা অভাব হতে পারে, সকালে উঠে মাথা ব্যথা হতে পারে, ঘুমের মধ্যে একটা গলা ব্যথা হতে পারে, ঘুমের মধ্যে একটা অস্থিরতা ভাব হতে পারে, রাতে একটা দম বন্ধ হয়ে আসার একটা সমস্যা হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, বুকে ব্যথা হতে পারে। আবার দেখা যাবে যে নাক বন্ধ থাকতে এত জোরে নাক ডাকার সমস্যা হচ্ছে যে আপনার যে সঙ্গী তার কিন্তু ঘুমের একটা ব্যাঘাত হচ্ছে। আর শিশুদের মধ্যে দেখা যায় নাক ডাকার সমস্যা হলে চুলে তার কর্মক্ষমতার একটা অভাব হচ্ছে। এবার যদি আমরা আসি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে, তাহলে হোমিওপ্যাথি ট্রিটমেন্টে যে মেন ওষুধগুলো ব্যবহার করা হয় তাদের মধ্যে মেন ওষুধগুলো হলো অ্যান্টিমটার 30। অ্যান্টিমটাতে দেখা যাচ্ছে যে মিউকাস বা ফের কোনো সমস্যা হচ্ছে, বা দেখা যাচ্ছে কাশলে কিন্তু অল্প অল্প কফ বেরোচ্ছে, মনে হচ্ছে কফ যেন বুকের মধ্যে অনেকটা জমে আছে, শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কিছু খেলে কফ বেড়ে যাচ্ছে, বুকের একটা ধরফড় করছে, দুর্বলতা লাগছে, ডান দিক করে ঘুমোলে এই সমস্যাটা কমে যায়। এরকম কোনো সমস্যা দেখলে আপনারা অ্যান্টিমটার খাবেন। কখন খাবেন না, অ্যান্টিমটার 30 দিনে 2 বার আপনারা খাওয়ার আগে খেতে পারেন। এরপর আবার ওপিয়ামে দেখা যাচ্ছে যে ঘুমের সময় শ্বাস আটকে যাওয়ার মতো একটা সমস্যা হচ্ছে, নাক ডাকার একটা সমস্যা হচ্ছে, বুকে জ্বালা থাকতে পারে, কফ বেরোয়, সাথে রক্তও থাকতে পারে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে। দেখা যাচ্ছে যে ঘুম কিন্তু গভীর হচ্ছে অল্প কোনো সাউন্ডে বা অল্প কোনো কিছুতে। তার যদি ঘুম আসার সময় যদি কোনো একটা সাউন্ড হয় বা কিছু হয়, সে কিন্তু আর ঘুমোতে পারছে না। এরকম কিছু সমস্যা হলে ওপিয়াম খাবেন। কীরকম খাবেন না, ওপিয়াম 30 দিনে 2 বার আপনারা কিন্তু খেতে পারেন। এরপরে নেক্সট ওষুধের কথা বলবো গ্রেনডালিয়া 30। এতে দেখা যাচ্ছে যে এটা কিন্তু ব্রঙ্কাইটিস পেশেন্টের জন্য খুব ভালো ওষুধ, বা এই ওষুধটা অ্যাস্থেমেটিক যারা পেশেন্ট আছে তাদের জন্য কিন্তু খুব বেশি ব্যবহার হয়। ঘুমানোর সময় শ্বাস নিতে অসুবিধা হয়, রোগীকে উঠে বসে শ্বাস নিতে হয়, সাদা কফ বেরোয়। আবার দেখা যাচ্ছে যে নিদ্রার মধ্যেও কিন্তু সে নাক ডাকছে,
চোখের বলে একটা ব্যথা হচ্ছে, স্প্লিনের রিজিয়নে একটা ব্যথা হচ্ছে, আবার দেখা যাচ্ছে র্যাশ বেরোচ্ছে, আবার দেখা যাচ্ছে যে এই র্যাশে কিন্তু খুব জ্বালা বা চুনকানি হচ্ছে, হারপিস জোসটারও থাকতে পারে। এইসব কিছু দেখলে গ্রিন ডালিয়া খাবেন। গ্রিন ডালিয়া 30 দিনে 2বার আপনারা খেতে পারেন। এরপরে বলবো এমন কাক। এমন কাকের মধ্যে দেখা যাচ্ছে যে সর্দিতে যদি নাক বন্ধের কোনো সমস্যা হয় বা রাতের নিদ্রার জন্য যদি নাক ডাকা হয়, তাহলে কিন্তু এমন কাক 30 খুব ভালো ওষুধ। কী করে খাবেন না, দিনে 2বার আপনারা নিজের জিভে খেতে পারেন। এরপরে বলবো ক্যালকেরিয়া কার্প 30। ক্যালকেরিয়া কার্প 30তে আমরা দেখি যে রাতে যদি নাক বন্ধ থাকে বা মুখ দিয়ে যদি শ্বাস নিতে হয়, তাহলে কিন্তু ক্যালকেরিয়া কার্প 30 খুব ভালো ওষুধ। কী করে খাবেন না, ক্যালকেরিয়া কার্প 30 দিনে 2বার খাওয়ার আগে আপনারা খেতে পারেন। এরপরে বলবো নাকের যদি কোনো অস্থি সম্পর্কিত কোনো সমস্যা থাকে বা অ্যানাটমিক্যাল শেপ নিয়ে কোনো সমস্যা থাকে বা হাড় নিয়ে যদি কোনো সমস্যা থাকে, তাহলে হোমিওপ্যাথিতে ল্যামনা মাইরোরা নামে একটা খুব ভালো ওষুধ আছে, ল্যামনা মাইরোরা 30। এটা কিন্তু আপনারা খেতে পারেন। কখন খাবেন না, দিনে 2বার খাবেন, অবশ্যই খালি পেটে খাবেন। এরপরে বলবো সর্দিজনিত কারণে যদি নাক ডাকা হয়, তাহলে কিন্তু এরকম অনেক ওষুধ আছে হোমিওপ্যাথিতে, যেরকম শ্যাম্বুকাস আছে, নাসভূমিকা 30 আছে, আর্সেনিক অ্যালবাম 30 আছে, ডাল কামারা আছে, স্যানমোনেরিয়া আছে। রাতে যদি নিদ্রার মধ্যে নাক ডাকা হয়, তাহলে কিন্তু লাইকোপোডিয়াম আছে, লাইকোপোডিয়ামও খেতে পারেন, খুব ভালো ওষুধ। রাতে যদি আবার দেখা গেছে রাতে নাক বন্ধ থাকছে, মুখ দিয়ে শ্বাস নেওয়ার একটা লক্ষণ হচ্ছে, যদি ক্যালকেরিয়া কার্প ভালো কাজ করে, তাহলে আপনারা মেরোডিনাম খেতে পারেন। এটা কিন্তু খুব ভালো কাজ করে। শিশুদের ক্ষেত্রে আমরা দেখেছি যে ওপিয়াম ভালো কাজ করে, আবার দেখেছি চায়না খুব ভালো কাজ করে, মিজেরিয়াম খুব ভালো কাজ করে। কিন্তু দর্শক বন্ধু, একটাই কথা বলবো যে কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধ খাবেন। কারণ হোমিওপ্যাথিতে শুধুমাত্র একটা সমস্যার জন্য অনেক কিছু কিন্তু ওষুধ আছে। হোমিওপ্যাথির ল অনুযায়ী কিন্তু একটা ওষুধেই সব রোগ সারে না, বা সব রোগের জন্য একটা ওষুধই লাগে না, বা একটা লক্ষণের উপরে সব ওষুধ সিলেকশন করা যায় না। ওষুধ সিলেকশন করতে গেলে অনেকগুলো সিমটম একত্রিত করে ওষুধ সিলেকশন করতে হয়। এরপর বলবো যে এই নাক ডাকার ওষুধের খাওয়ার সাথে সাথে কী করে কী প্রতিরোধ বা প্রিভেন্টিভ কিছু একটা গ্রহণ করবেন। তার প্রথমে বলবো যে ধূমপান কিন্তু অত্যাধিক করলে সেটা বর্জন করতে হবে, অ্যালকোহল সেবন করলে সেটা বর্জন করতে হবে, গাজর বা আপেলের রস খেতে হবে, আবার দেখা যাবে যে মশলাযুক্ত খাবার কিন্তু বর্জন করতে হবে, হলুদের চা খেতে হবে, কারণ হলুদ একটা অ্যান্টিব্যাকটেরিয়াল জিনিস। আবার বলতে হবে শোয়ার একটা ভঙ্গি বদলাতে হবে, যদি চিত হয়ে ঘুমাচ্ছেন তাহলে সেটা পাশ ফিরে ঘুমাতে হবে, ওবেসিটি লস করতে হবে, বিছনা সবসময় পরিষ্কার রাখুন, কারণ হতে পারে বিছনায় ধুলোবালি লেগে আপনার নাকের মধ্যে গিয়ে সেটা নাক ডাকার একটা সমস্যা হচ্ছে। আর সর্বশেষ বলবো যে নাক কান গলা বিশেষজ্ঞকে দেখান, যাতে আপনাকে তিনি যেন একটা সমস্যা বলতে পারেন যে সঠিক সমস্যাটা কি আপনার নাক ডাকার। আশা করি এই ভিডিওটা আপনার উপকারে এসে থাকবে। এরকম উপকারী ভিডিও আমার চ্যানেলে আরও আপলোড করা আছে, আপনারা গিয়ে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।